কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না, তাই আমরা $200,000 এক্সট্রা দিয়ে এটা পেয়েছি। $500,000 বোট কার। মাটিতে এটা একটা নর্মাল কার, তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না, কিন্তু এটা হলো মজার জিনিস। যেই আমি এটাকে জলে নামাবো, এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে। চলো কার, তুমি আগে যাও। তাহলে আমরা যাচ্ছি। ও আমার এটা ঠিক মনে হচ্ছে না, আমার এটা ঠিক মনে হচ্ছে না। আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা। এটা জলে চলছে না, আমরা ভাসছি। ও দেখে মনে হচ্ছে কাজ করছে, দেখা যাক এবার কি হয়। ও মাই গড, আমরা জলে গাড়ি চালাতে চলেছি। ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না বিপ শোনা যাচ্ছে। বিপ শোনা গেছে, এবার আমি এটাকে নর্মাল গাড়ির মতোই চালাতে পারবো, কিন্তু জলের ওপর দিয়ে। থিয়া ধরে বসো। এটা তো দারুণ। 5 সেকেন্ড আগে এটা একটা গাড়ি ছিল। জোরে চলো। আমি ওদের সাথে থাকতে পারতাম, কিন্তু আমার গাড়ি এবং বোটে বমি ও পায়। ওকে, দারুণ। বুম বুম বুম। ও মাই গড, ঠিক আছে, কর কর কর। ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি। আমরা পেরেছি ভাই। রুল নাম্বার 1, ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে। 3টে গাড়ি গোল করে ঘুরছে। আহ! ও ওরা তো জলের মধ্যেই ড্রিফট করছে, পুরো ডোনাটের মতো লাগছে। আমার 5 সেকেন্ড আগে এর সাথে দেখা হলো। এখন আমরা রেস করব। 3, 2, 1, গো। ও খুবই জোরে যাচ্ছে, ও তো ট্রাই করছে না। চলো জোরে চলো। ও আমরা ওকে হারিয়ে দিচ্ছি। ও আরে ও তো আসতে হয়ে যাচ্ছে। আমার বিশ্বাসই হচ্ছে না আমরা ওকে হারিয়ে দিয়েছি। এটাও খুব জোরে চলে। জয় উপভোগ করতে ফেস্টিভ্যাল বার খাওয়া সব থেকে ভালো সেলিব্রেশন। এই নাও কিছু ফেস্টিভ্যাল খাও। ও এই আমি ধরে ফেলেছি। ফেস্টিভ্যাল এই পৃথিবীর নাম্বার 1 চকলেট। না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত। মজার বিষয় হলো আমরা এই 3টে গাড়িকে চালালাম, তাও আবার জলের ওপর দিয়ে। এটা দারুণ। জিমি, আমার এটা দারুণ লেগেছে। আর আপনারা শুনলে অবাক হবেন, এটা সবেমাত্র শুরু এই ভিডিওর। আমাদের লিস্টে এর পরের গাড়িটা